ক্লোনগুলোকে মুছে দিতে হলে প্রথমে ঘটনা সেকশন থেকে যখন স্প্রাইটে ক্লিক করা হয় কোড ব্লকটিকে নিয়ে এসো। এরপর শব্দ সেকশন থেকে শুরু করো পপ শব্দ ব্লকটি এনে যুক্ত করে দাও। সবশেষে নিয়ন্ত্রণ সেকশন থেকে ক্লোনটি অপসারণ করো ব্লকটি নিয়ে আসতে হবে। এবার ক্লোনগুলোতে ক্লিক করলেই ক্লোনগুলো একে একে মুছে যেতে থাকবে।